আসসালামাইকুম ভিলেজ গাড়ি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের এখানে ভিডিওটা অন্ধকার হতে পারে, কারণ আমাদের এখানে মেঘ করেছে প্রচণ্ড, তার জন্য কিছু মনে করবেন না। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আজকে আমি অন্যরকমভাবে মুরগির মাংস রান্না করার চেষ্টা করছি। তা দেখুন মাংসটা আমি কিভাবে রান্না করছি। যদি আমার এই মাংস রান্না আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার দেওয়া ভিডিও নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন রান্নাটা বসিয়ে দিই। মেঘের অবস্থাটা একবার দেখুন, একদম কালো ঘন মেঘ। দেখেন এই মুরগির মাংস নিয়েছি। এই মুরগির মাংসটা গরম ভাতের মার দিয়ে ধুয়ে নিয়েছি। এর একটা টিপস ভিডিও আমরা শর্টসে বানিয়েছি, যেটা আপনারা শর্টস ভিডিও গিয়ে দেখতে পারেন। তাছাড়া এখানে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কেটে নিয়েছি, টক দই নিয়েছি, আদা রসুন বাটা, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এই তেজপাতা। তো প্রথমে এই পেঁয়াজগুলো মা ভেজে তুলে নেবে। চলুন রান্নাটা দেখি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার জন্য। এখানে তেলটা একটু বেশি লাগবে, যেহেতু পেঁয়াজটা ভেজে তুলে নেব। পেঁয়াজটা অনেকটাই আছে। তেলটা গরম হয়ে গেছে, এরপর পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন এটা আমার নাতি, আমার গুঞ্জি পুতুল, ওর ছেলে। এটা খুব বদমাস, সারাদিন শুধু কাঁদবে, একটু কিছু ঘাটাঘাটি না করতে দিলে ফেলবে সব জিনিস। বুবুন কই গো, বুবুন কই? এই তো বুবুন। আপনার টিথ দেখান তো, টিথ। এই টিথ দেখাই। মামাটা খুলে দো ভাই। ও মা, আকাশের দিকে তাকাচ্ছে। আপনার টিথ দেখান তো। এই টিথ, ও মা, গুড বয়। পেঁয়াজটা ভাজা হচ্ছে আর এইদিকে ইজান কেন্দিয়ে যাচ্ছে। পেঁয়াজটা দেখেন আর একটু ভাজা ভাজা করবো, তারপর তুলে নেবো। পেঁয়াজটা ভেজে তুলে নেবো, তারপরে ক্যাপসিকামটা ভাজবো, দিয়ে পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেলে মিক্সচারে ভরে বেটে নেবো। এটা পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, পেঁয়াজ ভাজাটা আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা এভাবে ঢেলে ঠান্ডা করতে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে তুলে নিলাম, এবার ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা আমি খুব বেশি ভাজবো না, ওই জন্য অল্প অল্প ভেজে তুলে নিচ্ছি। চলুন এরপর মাংসটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা হোক, ততক্ষণ আমি পেঁয়াজটা বেটে দইয়ের সঙ্গে মশলাগুলো মেখে নিই। এখানে আদা বেটেছি, এর মধ্যে আদা বাটাটা ছিল বলে একটু পানি দিলাম। এই পানির মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। এবার এটা আমি বেটে নিচ্ছি। এখানে এটা বাটা হয়ে গেল। এটা এরপর টক দইয়ের সঙ্গে এটা আমি মিশিয়ে নেব, আর মশলাগুলো মিশিয়ে নেব। টক দইতে আমি ভালো করে এরকম করে চামচ করে ফেটে নিয়েছিলাম আগে। একটু কাটা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটা দিচ্ছি।
জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়োটা আমি কম দিলাম, ধনে গুঁড়ো আমি খুব একটা ভালোবাসি না খেতে, ওই জন্য কম দিলাম। লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। এই সবগুলো একসঙ্গে এইভাবে মেখে নিচ্ছি মশলাগুলো। মাখা হয়ে গেল, এইভাবে কিছুক্ষণ আমি রেখে দেবো। তারপরে কিন্তু মাংসটা চুলোতে বসানো আছে, দেখি কি অবস্থা। এই দেখেন এখানে আমি 2টো তেজপাতা দিচ্ছি, আদা রসুন বাটাটা দিচ্ছি, সবটাই দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন দিচ্ছি। এটা একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর মাংসটা খুলে দেখি কতটা পানি বেরিয়েছে, নেড়ে দিই। যে মশলাটা আমি মাখিয়ে রেখেছি সেটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মাংসটা ফুটছে, মাংসটা আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম একবার। মাংসটা খুলে দেখি, এখন ফুটছে। এবার সে ভেজে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। পানি দিচ্ছি। মাংস রান্না হয়ে গেছে, মাংসটা এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে, একটুকু ভাঙেনি বা ছেড়ে যায়নি, একদম গোটা গোটাই আছে মাংসটা। নামিয়ে দিচ্ছি। রান্নাটা আমি কিভাবে করলাম আপনারা দেখলেন, নিশ্চয়ই রান্নাটা আপনাদের ভালো লেগেছে। তা রান্নাটা আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন। রান্নাটা বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।